বন্ধুরা, আবহাওয়ার পরিবর্তন, অ্যালার্জি, ঠান্ডাজনিত ইনফেকশন ইত্যাদি বিভিন্ন কারণে হতে পারে কাশি। আপনি যদি দীর্ঘদিন থেকে সর্দি, কাশি সমস্যায় ভুগে থাকেন, কাশির সমস্যার কারণে আপনার রাতে যদি ভালো ঘুম না হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাই কাশির সমস্যা থেকে মুক্তি পেতে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখুন। কাশি যে কোনো বয়সের লোকের হতে পারে। ফুসফুসে বাতাস যখন কোনো কারণে প্রচণ্ড বেগে ষড়যন্ত্র দিয়ে বেরিয়ে আসে, তখন তাকে আমরা কাশি বলি। কোনো কারণে ফুসফুসে কোনো কিছু ঢুকলে কাশির মাধ্যমে সংকেত দেয়। কাশি ফুসফুসের একটি আত্মরক্ষামূলক ব্যবস্থা। ফুসফুসের সাধারণ স্বাস্থ্য রক্ষা করার জন্য কাশি আবশ্যক। তাই বলে কি মানুষ ক্রমাগত কাশবে? মানুষ কাশলে বুঝতে হবে তিনি কোনো না কোনো অসুখে ভুগছেন। শুধু ফুসফুসের কারণেই কি কাশি হয়? ফুসফুস বহির্ভূত অন্য কারণেও কাশি হতে পারে। 1 থেকে 2 সপ্তাহ কাশি স্থায়ী হলে তাকে স্বল্পস্থায়ী কাশি বলে। 2 সপ্তাহের অধিক কাশি হলে তাকে দীর্ঘস্থায়ী কাশি বলে। কাশি স্বল্পস্থায়ী হোক আর দীর্ঘস্থায়ী হোক, কাশি নির্মূল করবে এই ট্যাবলেট। যারা স্বল্পমেয়াদী কাশি, সাধারণ কাশি, সর্দি, ইনফ্লুয়েঞ্জা বা নিউমোনিয়ায় ভুগছেন, তারাও এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। কাশি 3 সপ্তাহের বেশি হলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসের টিউমার বা যক্ষার কারণেও হয়ে থাকে। কাশির সঙ্গে থুথু বা কফ বের না হলে তা শুকনো কাশি। যাদের কাশির কারণে বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা করে, আবার সকালে ঘুম থেকে ওঠার পর কাশি বাড়ে, বন্ধুরা, কাশি নির্মূল করার জন্য যে ঔষধ সেবন করবেন সেই ঔষধটির নাম ফেক্সোডিন। এটি ফেক্সোফেনাডিন গ্রুপের ঔষধ। এটি হিস্টামিন বিরোধী উপাদান। ফেক্সোডিন নির্দিষ্টভাবে H1 রিসেপ্টরকে প্রতিরোধ করে। ফেক্সোফেনাডিন গ্রহণের পর দ্রুত শোষিত হয়। 2 থেকে 3 ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমা ঘনত্ব পাওয়া যায়। এর মধ্যে 60% থেকে 70% প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। এর নিষ্কাশন হাফলাইন সাধারণত 14 ঘন্টা। ফেক্সোফেনাডিন ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে না। বন্ধুরা, সংক্ষেপে আবারও বলছি, ফেক্সোডিন যে সমস্ত রোগের জন্য নির্দেশিত। বিভিন্ন ধরনের অ্যালার্জেন যেমন ধুলাবালি, ধোঁয়া, ফুলের রেণু, কলকারখানার নির্গত বিষাক্ত গ্যাস, গাড়ির ধোঁয়া, বিশেষ কিছু খাবার ও ঔষধ সেবনের ফলে শ্রেষ্ঠ অ্যালার্জি, অ্যাজমা বা কাশির জন্য ফেক্সোডিন সেবন করা যাবে। যে কোনো সুস্থ ব্যক্তির অ্যালার্জির সমস্যা হতে পারে। সিজনাল সর্দি কাশি, অ্যালার্জির সমস্যা দূর করতেও ফেক্সোডিন সেবন করা যাবে। যাদের ক্রনিক শ্বাসকষ্ট ও অ্যাজমার সমস্যা আছে, তারা ফেক্সোডিন 120 সেবন করতে পারবেন। এখন আমাদের জানা প্রয়োজন ফেক্সোডিন ট্যাবলেটের মাত্রা বা ডোজ সম্পর্কে। 8 বছর থেকে 11 বছর বয়সের শিশুদের জন্য ফেক্সোডিন 60 দৈনিক 2টি করে বিভক্ত মাত্রায় সেবন করা যাবে এবং প্রাপ্তবয়স্কদের জন্য ফেক্সোডিন 120 দৈনিক 1টি করে ট্যাবলেট সেবন করা যাবে। 2 থেকে 7 বছর বয়সী শিশুদের জন্য দৈনিক 30 মিলিগ্রাম করে 2 বার বিভক্ত মাত্রায় সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থায় ফেক্সোফেনাডিন এর নিরাপদ ব্যবহার সম্পর্কে নিশ্চিত জানা যায়নি এবং মাতৃ দুগ্ধের সাথে এটি মিশ্রিত হয় কিনা তাও জানা যায়নি। তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ফেক্সোফেনাডিন ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, এখন আমরা ফেক্সোডিন 120 এর দাম সম্পর্কে জানব। ফেক্সোডিন 120 প্রতি পিসের মূল্য 8 টাকা। ঔষধটি আপনার পার্শ্ববর্তী যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারবেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই। ধন্যবাদ।